আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার ওয়ালটন একটা ডাবল ডোর ফ্রিজের একটু রিভিউ নিয়ে আসলাম। রিভিউটা আনার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আমার এই চ্যানেলটা, দ্যাট মিনস আমার ওয়াইফের এই চ্যানেলটাতে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ওয়ালটনের ফ্রিজটা। মানে মূলত আমার একটা চাওয়া ছিল যে আমার একটা ভালো একটা ফ্রিজ হোক। তো ফ্রিজটা কেনার পর রিভিউ দিচ্ছি। ওখানে আমার এক শুভাকাঙ্ক্ষী বলতে পারেন বা আমাদের একটা আপু, উনি আমার কাছে জানতে চেয়েছিলেন যে ফ্রিজটা কেমন। তো আমি ওখানে অ্যান্সার করেছিলাম যে আলহামদুলিল্লাহ ফ্রিজটা খুবই ভালো। তো যা হোক, পরবর্তী উনি আবার একটা কমেন্টসে এখানে লিখেছেন যে উনি নাকি কয়েকটা জায়গাতে নিউজ পেয়েছে ফ্রিজটা খুব একটা ভালো না। হ্যাঁ, আমি আসলে অনেস্টলি বলি, আমি একজন কাস্টমার। আমি ওয়ালটন কোম্পানির কেউ না, বাট আমি ফ্রিজটা ইউজ করতেছি। ফ্রিজটার মডেলটা কোথায় যেন লেখা থাকে, ডাবল ডোরের ফ্রিজ যেটা আর কি, আমরা যেটাকে, আমি মডেলটা খুঁজতেছি, হ্যাঁ, WNI F5 ডাবল ডোর যেটা, সেটা। তো আমি ওনাকে বলেছিলাম যে ফ্রিজটা আমি রিকমেন্ড করেছি, আপনি ফ্রিজটা কিনতে পারেন নিশ্চিন্তে। তো উনি যেহেতু ব্যাড মন্তব্য বা ব্যাড রিভিউ পেয়েছেন, তো সেই সুবাদে আমি ফ্রিজটার আরেকবার রিভিউ দিচ্ছি। এই কারণে দিচ্ছি যাতে ফ্রিজটা যে ভালো উনি জানেন। তো আমি একটু ফ্রিজটা খুলে দেখাই। শব্দবিহীন ফ্রিজ একদম। আমার এটা ডাবল ডোরের ফ্রিজটা দেখেন। উনি জানতে পেরেছে এই ফ্রিজটাতে নাকি প্রচুর পানি পড়ে। তো আমি আল্লাহর রহমতে আজকে 5-6 মাস ইউজ করতেছি নির্ঝঞ্ঝাটভাবে, কোনো পানি তো পড়েই না। হ্যাঁ, কোনো সাউন্ড এফেক্ট নাই। তো মাঝখানে একটা সাউন্ড এফেক্ট ছিল, সেটা অবশ্য আমার ভুলের কারণে। মাঝখানে প্রচুর শীত পড়েছিল, প্রচুর। আমরা যেটাকে বলি মানে ওভার যে শীতটা, সেই সময় ফ্রিজের এটা কুলিংটা অনেক পাওয়ার বাড়ানো ছিল, এটা আমি বুঝতে পারিনি। যার কারণে নিচে আমার মেশিন এখানে একটু বরফ জমে গিয়েছিল। তো পরবর্তী ওয়ালটনে আমি ফোন দিলে ওয়ালটনের তারা আমাকে সাজেস্ট করেছে যে আপনি এখানে কুলিংটা একটু কমায় দিয়ে দেখেন। পরে আমি কুলিংটা কমায় দিছি, আলহামদুলিল্লাহ এখন আর কোনো শব্দ নেই। তো এটা হলো আমার ফ্রিজের ভিতরটা। কোথাও তো আমি দেখি না, হ্যাঁ, কোনো ফ্রোজেন বা অতিমাত্রা বরফ জমা ওইটাও নাই। সাউন্ডেও আপনি দেখতেছেন আমি কথা বলছি সরাসরি, এখানে কোনো সাউন্ড তেমন একটা নেই। আর যতটুকু সাউন্ড একটা বলে নিই, এটার জন্য আসলে দায়ী আমি। যেমন আমার পালাটা খোলার সময় একটা সাউন্ড আসছে, একটু খেয়াল করছেন কিনা আপনারা? এটা এই যে হালকা একটু আওয়াজ, এই আওয়াজটার জন্য আমি দায়ী। সেটা হচ্ছে আসলে আমার বাসাটা হলো ফ্লোর, টাইলসের না। ফ্লোরটা একটু বাঁকা, ওটা আমি অ্যাডজাস্ট করতে পারিনি এখন পর্যন্ত, যার কারণে এই সাউন্ডটুকু আসে। এছাড়া আমি ফ্রিজের এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব পাইনি। তো যাই হোক, আমি সেই আপুর উদ্দেশ্যে বলছি যে আপুটা আমাকে কমেন্টসে জানিয়েছিলেন যে ফ্রিজটা নাকি বলে, মানে একটা ব্যাড কমেন্টস করছে উনি, যে ফ্রিজটা কিনে নাকি বলে জুতার বাড়ি খায় অনেকে, পানি পড়ে। তো আমি আপনাকে হার্ডলি বলতেছি, যেহেতু আমি ওয়ালটন কোম্পানি কেউ না, আমি অ্যাজ এ কাস্টমার এটা কিনেছি আমার পার্সোনাল ইউজের জন্য। তো আমি এখন পর্যন্ত এটা কোনো ব্যাড সাইড পাইনি, এখন পর্যন্ত পাইনি। আলহামদুলিল্লাহ ফ্রিজটা খুবই সুন্দর, ডাবল ডোরের। আপনার নিশ্চিন্তে কিনতে পারেন। তারপর একটা জিনিস সবসময় মনে রাখবেন, এটা আমি আপুর উদ্দেশ্যে বলি না, সবার উদ্দেশ্যে বলতেছি, যে যন্ত্রের যন্ত্রণা থাকবেই, এটা সবসময় মাথায় রাখবেন। যন্ত্রের যন্ত্রণা থাকবেই। আমরা মানুষ, আমরা নিজেরাই অনেক সময় নিজেকে নিজে ঠিক রাখতে পারি না, তো যন্ত্রে একটা যন্ত্রণা আসতেই পারে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একদম ওভার গ্যারান্টি কোনো কোম্পানি দেয় না বা দেওয়া উচিতও না। তবে এর মধ্যে ভালো মন্দ মিলে যদি নিজে যত্ন করে এক হাতে সুন্দরভাবে চালানো যায় ফ্রিজটা, আই থিঙ্ক সো যে এটা আপনার নিশ্চিন্ত মনে আপনার ফ্রিজটা ভালো ইউজ করতে পারবেন। কারণ আমাদের ঘরের অলরেডি এখন আমি একটু সেপারেশনে আছি। আমাদের পরিবারে আমরা আব্বু আম্মু ভাই ভাবি আমি আমার ওয়াইফ, আমাদের 3টা পরিবারে আমাদের টোটাল 5টা ফ্রিজ, তার মধ্যে ওয়ালটনেরও 3টা। তো কখনো ওরকম ডিস্টার্বেন্স পাইনি। হ্যাঁ, লং টাইম ইউজ করা হয়েছে ফ্রিজগুলা। আর এটা তো কেবল 5-6 মাস হয়, 6 মাস মতো হয়েছে আর কি ফ্রিজটা বয়স। তো আমি এখন পর্যন্ত কোনো খারাপ কিছু পাইনি। আপনারা নিশ্চিন্ত মনে এই ফ্রিজটা কিনতে পারেন। আর একটা জিনিস বলি, এটা বলতে আমার দ্বিধা নেই। আমি ফ্রিজের আমার সেটিংয়ের ব্যাপারে আমি কাস্টমার কেয়ারে কল দিয়েছিলাম। তাদের ইনস্ট্যান্ট সার্ভিসটা এত সুন্দর, এত ভালো। আমি যেমন কোনো একটা দিন রাতে সন্ধ্যার দিকে কল দিয়েছিলাম, পরের দিনই ওনাদের লোক এসে হাজির অফিস থেকে, একদম। আমার কাছে খুব ভালো লাগছে। এবং তারা যারা সার্ভিসিংয়ের জন্য যে সেলেগুলো আসে, অমাইক তাদের ব্যবহার, তাদের বিহেভিয়ার, হ্যাঁ, খুবই ভালো, খুব চমৎকার, এবং খুব যত্ন সহকারে কাজগুলো করে, খুবই যত্ন সহকারে
তারা কাজগুলো করে। সো আমি সব দিক দিয়ে স্যাটিসফাইড। ওয়ালটন আমাদের দেশি পণ্য, আমি পণ্যটা ব্যবহার করে আসলেই হ্যাপি। প্রথমে একটা ভয় ছিল যে আমরা সবসময় কোনো প্রোডাক্ট কিনলে ইলেকট্রিক আইটেমের যেসব প্রোডাক্টগুলো আমরা সাধারণত কিনে থাকি, আমরা সবসময় মনে করি কি যে বিদেশি একটা প্রোডাক্ট কিনলেই মনে হয় অনেক ভালো পেয়ে গেলাম, এটা আমরা অনেক সময় ফিল করি বা মিন করি। তা আসলে তা না। ওয়ালটনের প্রতি আমার খুব একটা বেশি যে বিলিভ ছিল একসময় তা না। তারপরেও আমি এটা কিনছি। আমার ফ্রিজটা একটা শখ ছিল যে আমি একবার ডাবল ডোর একটা ফ্রিজ কিনবো, তো ওটা কিনে এখন ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব পাইনি। ডিস্টার্বের হয়তো যথেষ্ট সময় আছে, সেটা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই হয়। যখন একটা প্রোডাক্টের বয়স আস্তে আস্তে বৃদ্ধি পায় তখন তার অনেক গুণগত মানগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। এটা শুধুমাত্র ফ্রিজ বা ওয়ালটন বা আদার্স কমে তা না, পৃথিবীর সমগ্র প্রোডাক্টই এটা দিন যত যাবে আস্তে আস্তে একটা তার লিমিটেশন কমে আসে, এটাই স্বাভাবিক। তারপরও ওভারঅল যেটা খুবই ভালো। আমি বলবো যে আপনাদেরকে, বন্ধুরা, আপনার নিশ্চিন্ত মনে আপনি এই ফ্রিজটা কিনতে পারেন, ইউজ করতে পারেন, খুব ভালো হবে ইনশাল্লাহ। আর আমি থ্যাঙ্কস জানাই ওয়ালটন কোম্পানিকে, কারণ ওয়ালটন কোম্পানির তাদের সার্ভিসিংটা বা তাদের সার্ভিস প্রোভাইড করে যেসব লোকজনদেরকে দিয়ে, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। আমি সত্যি স্যাটিসফাইড। তারা বাসা আসছে, তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল। তারা যখন কাজগুলো করে, আমি যখন আমার টেনশন করে বলছিলাম যে ভাই আমি তো এটা ফিটিংটা করতে পারি নাই, ফ্লোরটা বাঁকার কারণে তো একটা আওয়াজ হচ্ছে, কী করা যায়। তুমি আমাকে প্রথমে একদম এত সুন্দরভাবে আশ্বস্ত করছো যে ভাই কোনো টেনশনই করবে না স্যার, ভাই তো না সরি স্যার বলছে আর কি, যে স্যার কোনো টেনশনই করবে না, এটা একদম ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো ওনাদের সার্ভিসিংগুলো খুব ভালো। তো যা হোক, সেই আপুর উদ্দেশ্যে বলছে, আপু আপনি নিশ্চিন্ত মনে আপনি ফ্রিজটা কিনতে পারেন। আমি ভিতরটা আরেকবার দেখাচ্ছি। আমি এতক্ষণ ভিডিও করেছি, ভিতরে ওরকম কোনো সাউন্ড যদি থাকতো তাহলে আপনি পেতেন। তারপর আমি আবার একটু কাছের থেকে দেখাই, দেখেন কোথাও পানি পড়ার মতো আমি তো দেখি না। আমি একদম ভিতরে আমার খাবারের সব কিছু সহই দেখাচ্ছি। কোথাও যে পানি পড়বে বা একটু পানি জমে আছে আমি তো এরকম দেখি না। আর পার্সোনালি আমি নিজে একটু পরিষ্কার থাকার চেষ্টা করি সবসময়, যার কারণে তার মানে এই নয় যে পানি পড়তেছে আর আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে মুছে রাখতেছি, তা তো না। আমি রিভিউটা করলাম এইমাত্র, আপনার কমেন্টসটা পেয়ে আমি সাথে সাথে মোবাইলটা নিয়ে ভিডিও করতে চলে আসছি। তো দেখেন আমার এখানে তো আমি কোনো সাউন্ড দেখি না, কোনো সাউন্ড কিংবা পানি পড়া। সুন্দর তো, ওভারঅল খারাপ না। তো আপনি নিশ্চিন্ত মনে নিতে পারেন। তো ভিডিওটা আসলে অনেক বড় করে ফেললাম, একই কথা হয়তো ঘুরে ফিরে একটা রিপিটেশন চলে আসছে। তো যা হোক, আমি আন্তরিকভাবে দুঃখিত মানে আমার ভিডিওটা বড় করার জন্য, এতটা ইচ্ছা ছিল না। তো যা হোক, আমি সবার উদ্দেশ্যে বলবো আপনারা ওয়ালটন কেনেন, দেশি প্রোডাক্ট, খারাপ হবে না। আর ফ্রিজের দিক দিয়ে ওয়ালটন বাংলাদেশে যথেষ্ট নাম করছে, এবং আমি যতটুকু এই ফ্রিজটা কেনার আগে কিছু কিছু ইউটিউব চ্যানেলে আমি ভিডিওগুলো দেখেছি, গুগলে সার্চ করে দেখেছি, দেশের বাইরেও এটা প্রচুর প্রশংসা আছে আমাদের ওয়ালটন কোম্পানির। সো আপনি নিশ্চিন্তে এটা কিনতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতার শুভকামনা করে আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।